নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো চলো আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। একটু ক্ষুদ্র ক্ষুদ্র দর্শক যারা আছে আমাদের ছোট্ট প্রিয় বন্ধুরা, তোমরা আমাদের সঙ্গে সঙ্গে বলবে, ওকে? চলো মুতালেব, কেমন আছো? ভালো আছো তো নাকি? আচ্ছা মুতালেব, তুমি তো এবিসিডি পড়ো তাই না? তো এবিসিডি বলো তো, এ থেকে জেড পর্যন্ত দেখি কেমন তুমি বলতে পারো। উফ দাদা, তোমাকে কতবার বলেছিলাম আমাকে মুতালেব বলবে না। ঠিক আছে, তুমি যখন বলছো তবে আমি বলছি, শোনো বেশি। কিন্তু হ্যাঁ, মুতালেব বললে কিন্তু আর কোনোদিন বলবো না। ঠিক আছে, আমি বলছি। এ বি সি ডি ই এফ জি এইচ আই জে কে এল এম এন ও পি কিউ আর এস টি ইউ ভি ডব্লিউ এক্স ওয়াই জেড। উহ, তুই রাগ করিস কেন? তোকে তো আমি আর কি মেরে বলি। কই বল তো দেখি, 1 থেকে 100 পর্যন্ত দেখি কেমন পারিস। 1 টু শুনবে? শোনো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75 76 77 78 79 80 81 82 83 84 85 86 87 88 89 90 91 92 93 94 95 96 97 98 99 100। বাহ, ভেরি গুড হয়েছে মুতালেব। উফ দাদা, তুমি আবার বললে মোতালেব, আমি কিন্তু আবার বলবো না।